পায়ে পায়ে ফেলে এসেছি রে আমি পথের ধুলো, ফিরে যেতে চাই বারে বারে ডাকছে আমার ইচ্ছে গুলো, লাল মাটির সরানে পায়ে পায়ে ফেলে এসেছি রে আমি পথের ধুলো, ফিরে যেতে চাই বারে বারে ডাকছে আমার ইচ্ছে গুলো, কেউ নদী ডাকছে আমার বুকের ভেতর কান্না পাথর, কেউ নদী ডাকছে, কেউ নদী ডাকছে আমার বুকের ভেতর কান্না পাথর, আমার আর রাখাল সাজা হলো না লাল মাটির সরানে।
কোনো দিন তুমি দুহাত দিয়ে ঝিনুক করাও নেই আমি সেই অল্প ভাগা গল্প গুলোয় কার সাথে বলো সত্য ছুড়ে ফিরবো বাড়ির মাঝরাতে আমি তোমার কথা বলবো কাকে ক্ষমা করে দিস এই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর কখনো দিন দেখা হবে না তাহলে ক্ষমা করে দিস খারাপ অভিমান নিয়ে বেরোস না এটা এক আর কথা আছে আমি আমার নিজের জীবন দিয়ে এটা প্রমাণ করে দিয়েছি আমি না কারো ঋণ বাকি রাখিনি জানিস বড় জেঠিমাকে ফোন করে আমি কথাটা শুনিয়ে দিয়েছিলাম আমার মায়ের চোখে জল ঝরিয়ে দিয়ে গেছিল দিনের পর দিন শোন আর দেখা হবে না সারাদিন তো অনেক কথা শুনেছিস তোর হবে না তুই পারবি না তোর হবে না সাধারণ বটের চড়াও মার পাথর পাখি ওকে আর তুই তো সালাম মানুষ তুই পারবি না আমার মতো পাবলিক যদি পারে তুই পারবি না জিতে ফিরবি কিন্তু হ্যাঁ আর দেখা হবে না হয়তো অনেকদিন পর কোথাও দেখা হবে মনে অসতর্ক হলুদ বিকেলে তখন আবার পাক ধরে যাবে ছিল গাল ধরে যাবে ছিল নিয়মিত অবহেলায় চেনা হবে না হয়তো আমি চিন্তাও পারবো না হয়তো মুখটা হয়তো ভুলে যাবো কিন্তু তুমি মনেটুকু রেখে দিস আমি জানি আমি ফিজিক্স পড়াইনি কেমিস্ট্রি পড়াইনি সপ্তাহে একদিন বাংলা পড়িয়েছি কিন্তু ভুলে যাচ্ছে মনে রাখিস তখন আমি চেষ্টা করছি আমার তরফ থেকে যতটা ভালো পড়াবো ততটা ভালো পড়া আর খুব খারাপ লাগে যখন চার বছর পর ছেলেগুলো বেরিয়ে চলে যায় দেখা হবে না তো সম্পর্ক দু বছর তিন বছর ঠিক আছে চার বছর আর দেখবি কোনোদিন আমাকে কেউ বলবে না আমার খুব সবটাই বলবে ফেক এটা আমাকে কেউ কোনোদিন বলবে না আমি জানি ফেক নই সবার জবাব দিয়ে যাবি হ্যাঁ আমি ফিরিনি খালি হাতে উল্টো থাপ্পড় মারা হেভি লাগে সব লিখে রাখবি উত্তর দিয়ে দিবি ঘিরে যাচ্ছে আমার মুখ দেখাবি না কোনোদিন আমার মধ্যে একটা লোক যদি ব্যাকবেন যেন সব স্টেপ মিটিয়ে দিতে পারে।